এখন আমাদের এই সামনে দেখেন এই সেটটার যে লাউড স্পিকারের বেস ছিল এটা কিন্তু উপরে গেছে, সেটটা আঘাতপ্রাপ্ত, হাত থেকে আছাড় খেয়েছে। হ্যাঁ, এই বেসটা উঠে গেছে। এখন সেম বেজ আমরা লাগাবো, তো সেম বেজ আমরা পাচ্ছি না, কিন্তু আমাদের এই বোর্ডে দুইটা বেজ আছে দেখতে পাচ্ছি আমরা। এখন বেসটাকে ম্যাচ করে দেখেন, এখানেও কিন্তু সেম বেস। এটা হচ্ছে আমাদের সেন্সরের, ঠিক আছে। এখানে কয় পিন আছে? 1 2 3 4 5, 5 পিনই যদি হয় 1 2 3 4 5। এখন এই বেজের যদি এই পিনের যে দূরত্বটা আছে, একটা পিন থেকে আর একটা পিনের যে দূরত্বটা আর সাইজে যদি মিলে যায়, তাহলে আমরা যে কোনো জায়গা থেকে বেজ তুলে নিয়ে এসে লাগাইতে পারবো। এখন দেখেন যে আমার কাছে আর একটা পোর্ট আছে, এই বোর্ডের এই বেজটা কিন্তু ক্ষতিগ্রস্ত, ঠিক আছে। এই ক্ষতিগ্রস্ত পিনও আমরা ওখানে বসাই দিতে পারবো, কিন্তু এই দুটো লাইন আমাদেরকে এক্সটার্নাল ভাবে জাম্পার করতে হবে। আর সেম বেজ এখানে একটা আছে দেখতে পাচ্ছি, জাস্ট সাইজ যদি সেম হয়ে যায় তাহলে আমরা এটাও ট্রান্সফার করতে পারবো এই জায়গাতে, ঠিক আছে। এই বেজটা তুলবো, এই বেজটা তোলার জন্য আমাদেরকে নিচ থেকে হিট দিতে হবে, ঠিক আছে। নিচ থেকে হিট দিতে হবে, কারণ এখানে প্লাস্টিকের মানটা খুব একটা ভালো নেই, কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারে। এর জন্য আমরা এই সময় এই ধরনের কাজ করার জন্য অবশ্যই নিচের দিক থেকে হিট দিয়ে আমরা বেসটাকে তুলে নিয়ে আসার চেষ্টা করব। এখানে পেস্ট ব্যবহার করবেন, এখানে রজন না। পেস্ট ব্যবহার করতে হবে এই কারণে যেন জ্যাম না হয়ে যায়। পেস্টটা দেখি, মনিটরে দেখতে পাচ্ছি সবাই? তাহলে চোখে পাওয়ার কম থাকলে লেন্স লাগাই নেবে। কোথায়? চশমাতে চোখে লেন্স লাগাই নেবে। অবিবাহিত ছেলেরা চশমা পড়লে আবার বিয়ের সমস্যা। শাহিন ভাই চোখে পাওয়ার কেমন? খুব বেশি। তাহলে তো বড় বড় দেখছেন আপনি। দাদা হিট কত? আর একটু বাড়াই দেন। ব্যাস। গেছে না? সেফলি। আচ্ছা, এটাকে আমরা হিট দিয়েও বসাতে পারবো, আয়রন দিয়েও বসাতে পারবো। যেহেতু এটা আমাদের নষ্ট করছিল, ওখানে আমরা হিট দিয়েছি নিশ্চিন্ত মনে। এই সাইডে অবশ্য কোনো কম্পোনেন্ট নেই এক্সট্রা, শুধু ক্যামেরাটা আমাদেরকে সরিয়ে যদি আমরা হিট দিয়ে বসাতে চাই বসাতে পারবো। ক্যামেরা বেসটা খুলে ফেলতে হবে। প্রথমে আমরা এখানে একটু সোল্ডারিং করে নেব, যদি বল পেস্ট পসিবল হয় বল পেস্ট।
রিকনফার্ম করলে আমরা আয়রনটা ইউজ করব রিকনফার্ম করার জন্য। যদি চান আয়রনের মাথাটা এখন পরিষ্কার হতে হবে, নাহলে আমাদের পিন টু পিন শর্ট হয়ে যাবে। টিস্যু ঠিক আছে। এবার এটাকে ওয়াশ পরিচ্ছন্ন কাজের চেষ্টা সবসময় করতে হবে। তিনটা যে চেঞ্জ করা হয়েছে। তাহলে আমরা দেখতে পেলাম যে আমাদের প্রযুক্তির মাধ্যমে আমরা যে কোনো কাজ যদি করি কাজগুলো সহজ হবে, ফ্রেশ হবে এবং কাজগুলো পরিচ্ছন্ন হবে। আর পরিচ্ছন্ন কাজ করে দিতে পারলেই কাস্টমার সন্তুষ্ট।